আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের সামনে আজকে এই বিষয়টা একটু ক্লিয়ার করে দেব। এখানে আমি বলছিলাম আপনাদের এই অডিও নিয়ে ভিডিও লাগবে কিনা। আপনারা অবশ্যই যেই জনে কাজটা করবেন আপনাদের এই আপনার অডিও সম্পর্কে জানার আছে। আর অডিও হচ্ছে বর্তমানে সবথেকে স্ট্রং, সবথেকে হাই কোয়ালিটির মধ্যে আছে আপনার অডিও প্রজেক্টগুলো। আপনার অডিও থেকে আপনার হিউজ একটা ইনকাম করা যায়। বলতে গেলে 50 থেকে আপনার 1 লাখ পর্যন্ত আইডিও থেকে ইনকাম করা সম্ভব। আপনার আরও অনেক বেশি আইডিও থেকে ইনকাম করা সম্ভব। তবে এখানে একটা রুলস হচ্ছে এখানে তাদের টোকেনটাও আপনার প্রত্যেকটা আইডির মধ্যে তারা কিছু রুলস দিয়ে দেয়, যেগুলো আমাদের পক্ষে করা সম্ভব না। যেমনটা আমাদের ডলারে তো থাকে না। আপনার যেগুলো বিগ বিগ কোম্পানি আছে সেগুলোর মধ্যে কাজ করতে গেলে আমাদের দেখা যাচ্ছে প্রায় 5 থেকে 10 লাখ বা 20 লাখ টাকাও তাদের এখানে স্টক করা লাগে। তো এই আইডিউটার বিশেষ সুবিধা হচ্ছে এখানে আমাদের শুধু আপনার বলতে গেলে $300 তাদের টোকেনটা হোল্ড করলেই হবে। আর এখানে আপনার গ্যারান্টেড এলোকেশন পাবেন, এলোকেশন না, আপনার এখানে সর্বনিম্ন হচ্ছে 40টা তাদের টোকেন। আপনার সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার করে দেবো। আর আইডিওর নামটা হচ্ছে সুপার লঞ্চার। এখানে আপনার বিভিন্ন ধরনের আইডিও প্ল্যাটফর্ম এখানে লঞ্চ করে থাকে তারা। তো আজকে এই আইডিও সম্পর্কে আপনাদেরকে একেবারে এ থেকে জেড পর্যন্ত দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি আপনাদের প্রয়োজন পড়ে, আপনারা যদি আইডিও থেকে যদি হাজার হাজার টাকা লাখ লাখ টাকা যদি ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। আর আপনারা অবশ্যই যারা আমার টেলিগ্রাম চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে না বসে আছেন, তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে প্রতিনিয়তই আপনার যেগুলো ভালো ইভেন্ট থাকে সেগুলো শেয়ার করার চেষ্টা করে। তো অবশ্যই সাথে থাকবেন, ভালো থাকবেন। আর আইডিও টোকেনটা কোথা থেকে কিনবেন সেটাও ক্লিয়ার করব। তারপর হচ্ছে এখানে আইডিও প্রসেসিং কি, আমি চলে যাব তাদের আমি এখানে ডিটেলসটা একটু ক্লিয়ার করে দিই আপনাদের। এখানে তাদের মিডিয়ামে চলে আসলাম। এখানে তারা কি করতে হবে কি করতে হবে না এখানে সব কিছু কিন্তু তারা বলে দেয়, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে তাদের এটা মার্কেট ক্যাপ আপনারা দেখতে পারেন, তাদের কোম্পানি। তারপর এটা হচ্ছে আইডিও ডিটেলস। এখানে আমাদের এটা শুরু হবে আপনার 15 ডিসেম্বর 2টা PM UTC। এটা হচ্ছে আপনার আমেরিকার টাইম, আমাদের টাইম অনুযায়ী আপনারা ঠিক করে নেবেন। অবশ্যই আপনার গ্রুপটা ফলো করবেন, তখন আপনাদের সব কিছু বলে দেওয়া হবে কখন শুরু হবে কখন শুরু হবে না। তো এটা হচ্ছে আপনাদের আইডিও প্রাইস একটা টোকেনের ভ্যালু হবে আপনার বাংলা টাকা 4 টাকা করে, 4 টাকা হিসাব করতে পারেন। আর সেন্ট হচ্ছে 4 সেন্ট করে, ঠিক আছে। তারপর এখান থেকে এটা শুরু হবে আপনার, এটা 15 ডিসেম্বর শুরু হবে। তারপর এটা হচ্ছে পাবলিক রাউন্ড আপনার সেম টাইমে, আপনার এটা হচ্ছে আপনার সেম টাইমে কিন্তু শুরু হবে, ঠিক আছে। তো এটা হলো প্রাইভেট, যারা আপনার থাকবে ওটা প্রাইভেট, এটা হচ্ছে পাবলিক। তো এটা হচ্ছে আপনার 15 ডিসেম্বর, এটা আপনার 2টা PM UTC, আর এটা শেষ হবে 4টা PM, আর এটা শুরু হবে 4টা PM UTC। তারপর এখানে হচ্ছে আপনার এলোকেশনটা হচ্ছে আপনার স্টকের উপরে, ঠিক আছে। তো এখানে আপনি যতটা স্টক করবেন, এখানে লেখা আছে হোল্ডিং করবেন, ঠিক আছে, তো আপনি ততটা এখানে এলোকেশনটা পাবেন। তারপরে এখানে মেন হচ্ছে সর্বনিম্ন হচ্ছে আপনার 40টা তাদের সুপার লঞ্চার যে টোকেনটা আছে আপনাদের এটা হোল্ড করতে হবে। আপনি 40টা করলে আপনি এখান থেকে পাবেন BNB, আপনার এখানে পাবেন $80। আপনি 40টার মধ্যে পাবেন $80 এলোকেশন পাবেন। এটা হচ্ছে গ্যারান্টেড এলোকেশন। এখানে আপনার যে কারো কিছু করতে হবে বা এটা না, এখানে আপনার সবাই পাবেন, যারা এখানে আপনার গ্যারান্টেডভাবে নিতে চাবেন এখানে সবাই পাবেন। তবে এখানে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সেভ। আপনি এখানে যত দ্রুত আপনি কাজটা করতে পারবেন, বরাবরের মতো আইডির বিষয়ে যেভাবে আমরা কাজ করে থাকি, আপনি এখানে যতটা স্পিডে করতে পারবেন, যার আগে এখানে বলে না, আপনি যত দ্রুত আসতে পারবেন ততই আপনি এখানে এলিভেশনটা বা টোকেনটা বাই করতে পারবেন। এখানে বিষয়টা হচ্ছে এইটা। তারপর এখানে ম্যাক্স হচ্ছে আপনি এখানে তাদের টোকেনটা হোল্ড করতে পারবেন 1000টা। তো 1000টা করলে আপনি পাবেন এখানে 2000 BNB বা $2000 পাবেন, $2000 এলোকেশন পাবেন। তাদের টোকেনটা $2000 টোকেনটা কিনতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে এখানে আইডির বিষয়টা ক্লিয়ার। তো এখানে আমি 103টা করে দেখাবো আপনাদের, আমি 103টাই করে দেখাবো। আমার অ্যাকাউন্টে 103টা অলরেডি আছে। আমি তাদের আরেকটা এলোকেশন আমি কিন্তু করছি, তাদের সাইডে গিয়েও আপনাদেরকে দেখাবো কীভাবে এখানে আপনার স্টক করতে হবে, কীভাবে কীভাবে প্রসেসিং কাজ করে তাদের আইডিও সম্পর্কে অনেক কিছু আমাদের ধারণা আছে। আপনাদেরকে ধারণা দিতে হবে, নাহলে অনেকে এটা মিস করবেন।
আর এখানে আপনার যেটা আমরা বাই করব আমরা সেটা হচ্ছে আমাদের ওয়ালেটে রাখতে হবে বিএনবি। আর এটা হচ্ছে আমরা ফার্স্ট কাম ফার্স্ট সেভ। তারপর এখানে প্রথমবারে দিবে আমাদেরকে 25%, তারপর এখানে মান্থলি দিবে আপনাকে 25% করে দিবে আর কি। তারপর এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার নো সাসপেন্ড স্ন্যাপশট। এখানে আপনার কোনো স্ন্যাপশট নিবে না। স্ন্যাপশট বলতে আপনার যে আপনি হোল্ড কবে করছেন টাইম অনুযায়ী, ওরা আপনার অনেকগুলো প্ল্যাটফর্মে তারা কি করে, তারা আপনি তাদের টোকেনটা হোল্ড করছেন কিনা তারা সেটা একটা টাইম দেয়। তো সেটা তাদের অনুযায়ী তারা টাইমটা দেয়। ওইখান থেকে আপনি যদি ওই টাইমে যদি করে থাকেন তাহলে আপনি এখানে এনেবেলটা থাকবেন। তো এখানে কোনো আপনার স্ন্যাপশট ডট কিছু নিবে না। আপনার এখানে তাদের আইডিওর আগে আপনার আরও প্রায় সময় আছে 12 দিন মতো তাদের আইডিওটা শুরু হতে, আমাদের আরও সাথে আরও সময় আছে। তো আমরা 12 দিন মতো যখন আরও সময় আছে তো আমরা আপনার 12 দিন আগেও আপনারা করতে পারেন। ঠিক আছে, তো আপনারা এখন থেকে করলেও করতে পারেন বা 12 দিন আগেও করলে করতে পারেন। আচ্ছা, এখানে আমরা যে টোকেনটা পাবো সেটা হচ্ছে আপনার XCB টোকেনটা আমরা এখান থেকে পাবো। আর এখানে আপনি গ্যারান্টেড এলোকেশন বা আপনি সব কিছু করলেন, এখানে যে আপনি বাই করতে পারবেন তাও না। এখানে যে দ্রুত কাজটা করতে পারবে সে এখান থেকে বাই করতে পারবে। আশা করি আপনার ক্লিয়ার হয়ে গেছেন। আচ্ছা, তারপর এখান থেকে এটা পার্টিসিপেট, এটা হচ্ছে তাদের আপনার এখানে হচ্ছে বাই, এখানে আপনি এখান থেকে এটা বাই করতে পারেন তাদের এক্সচেঞ্জার থেকে। তারপর এখানে স্টক, এখান থেকে আমি সব কিছু এখন করে দেখাবো আপনাদের। আর এখানে কোনো প্রকার কেওয়াইসি লাগবে না। ঠিক আছে, এখানে কোনো প্রকার আপনার কেওয়াইসি লাগবে না। তারপর এখানে রিমেম্বার ইউ ক্যান বাই অনলি টু। ওকে, এখানে আপনি দুইটাও বাই করতে পারবেন ইউর ওকে হোল্ডিং। আচ্ছা, এখানে আপনার স্টক করে রাখলেই হবে। স্টক করে রাখলে আপনি এখান থেকে এটা এনেবল থাকবেন। ঠিক আছে, আশা করি এখানে আপনাদের আর কিছু জানার দরকার নাই। আশা করি আপনারা সব কিছু ক্লিয়ার। আর আইডিও প্ল্যাটফর্মটা আপনার অনেক বেটার, অনেক ভালো, সেটাও আমি আপনাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন। তো এখান থেকে আমি চলে যাচ্ছি তাদের সাইডে, আমি চলে যাচ্ছি এখান থেকে। আমাদের এখন যে কাজটা করতে হবে আমি এখান থেকে তা তাদের সুপার লঞ্চার যে আপনার স্টক আর্ন যেটা দেখাচ্ছে আমি সেটার মধ্যে চলে যাই। এখান থেকে আমি ওপেন ক্রোমে নিয়ে যাচ্ছি। এখান থেকে আমি এখন দেখাবো আপনাদের কিভাবে এখানে স্টকিং করবেন। ওকে, এখান থেকে টোটাল স্টক দেখা যাচ্ছে আপনার প্রায় এত টোকেন। তারপর এখান থেকে এটা হলো আপনার স্টক। ঠিক আছে, আপনাকে প্রথমে এখানে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। আমি ওয়ালেটটা একটু কানেক্ট করে নিই। এখান থেকে আমি থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করব। তারপর আপনি এখান থেকে মেটারমাস্কও করতে পারেন, ওয়ালেট কানেক্ট এখানেও করতে, আমি ওয়ালেট কানেক্টে ক্লিক করব। তারপর এখান থেকে আমি কন্টিনিউ কানেক্ট বা কানেক্টে ক্লিক করব। তো কানেক্টে ক্লিক করার পর এটা আমাদের ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যাবে। আমরা ট্রাস্ট ওয়ালেটটা সিলেক্ট করে দেবো। ওকে, আরেকবার ট্রাই করি, এটা সমস্যা হচ্ছে। ঠিক আছে, তো কোনো প্রকার সমস্যা নেই, আমি আরেকবার চেষ্টা করব, আশা করি হয়ে যাবে। আমি ট্রান্সফারটা দিলাম। ওকে, ট্রান্সফারটা কানেক্ট করলাম। এটা দেখতে পাচ্ছেন এটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো এটা কানেক্ট হওয়ার পর আমরা আবার আমাদের মূল মেন পেজে চলে আসবো। তো মেন পেজে চলে আসার পর এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে এখন হচ্ছে আমাদের স্টক করতে হবে, বা এখানে আমার আগের করা ছিল বিদে তাদের এই টোকেনটা আমার এখানে ক্লাইমের অপশনটা আসলো। ঠিক আছে, তারপর এখান থেকে আমার অ্যাভেলেবেল ব্যালেন্সটা দেখাচ্ছে 103টা। আমার 103টা এখানে ব্যালেন্সটা আছে। তো আমি এখন সবগুলো আপনাদেরকে করে দেখাবো। আর এখন আমরা এখানে আরেকটা বিষয়টা হচ্ছে এখানে আপনাদের আনস্টক করতে পারবেন 7 দিন পরে। আপনি যখন এখানে স্টকটা আমি আপনাদেরকে একটা ক্লিয়ার করে দিই, এখানে আপনি আজকে যখন স্টকটা করলেন এখানে 100% দিয়ে আপনার এখানে যখন স্টকে ক্লিক করবেন, ঠিক আছে, তো স্টকে ক্লিক করার পরে আপনি আপনার মনে করেন আইডিওটা শুরু হবে আপনার কালকে। তো আপনি আজকে এখানে ক্লিক করে দিলেন, এক্ষেত্রে কিন্তু 7 দিন পরে আপনাকে আনস্টক করার সুযোগটা দিবে। এখানে বিষয়টা এটাও একটু মাথায় রাখবেন। আপনারা আজকে যে টোকেনটা এখানে স্টক করবেন এটা কিন্তু 7 দিন পরে আপনার টোকেনটা আনস্টক করতে পারবেন, তাও এখানে ক্লিক করে দিতে হবে। তো আশা করি আপনারা এখানে বুঝতে পারছেন এখানে বিষয়টা আনস্টকের বিষয়টা। আর এখানে আপনার এটা স্টক থাকলেও কোনো বিষয় না, স্টক থাকলেও কোনো বিষয় না। যাদের আপনার এবিলিটি আছে আপনার $300 মতো এখানে রেখে ফেলে দিতে পারবেন এখানে আইডিওটা, তারাই কাজ করবেন। আর আদারওয়াইজ কারো কাজ করার দরকার নাই। তো এখানে তারপর আছে এখানে আমরা যে কাজটা করব, এটা আমি আরেকটু আপনাদেরকে প্রজেক্টটা দেখে আমরা কোন প্রজেক্ট কোন আইডিওতে আমরা এখানে স্টক করব। আর তারা ওকে জাস্ট একটু ওয়েট করেন, আমরা কাজ করব এটার মধ্যে। ঠিক আছে, আমরা এই আইডিওটা আপনার দেখা যাচ্ছে এখানে 11 দিন 23 ঘন্টা মতো আছে। তো আমরা এই আইডিওর মধ্যে আমরা কাজ করব। নেক্সট আইডিও হচ্ছে এটা। তো এখানে যদি আপনারা তাদের টোকেনটা যদি স্টক করেন এখান থেকে আপনার অনেকগুলো আইডিও কিন্তু এখানে চলে আসে, অনেকগুলো আইডিও তাদের মাধ্যমে তাদের
সাথে তাদের মিলাই আর কি আপনার লঞ্চ করে। তো আমরা এখান থেকে আশা করি 100টা টোকেন হোল্ড করে আপনারা যদি টোকেনটা যদি বাই করতে পারি এখান থেকে একটা ভালো একটা রিওয়ার্ড আমরা নিতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন আইডির বিষয়টা, এখানে আমরা কিভাবে কাজ করব বা কিভাবে এখানে কাজটা করতে হবে। তো এটা হচ্ছে আমরা এটার মধ্যে কাজ করব, 11 দিন পরে আমরা এটার মধ্যে কাজ করব না, ঠিক আছে, এটা না। তো আমরা কাজটা করব এটার মধ্যে। তারপর হচ্ছে এখানে আপনারা এখান থেকে আরগুলো যাদের যেটা মন চায় সেটা আপনারা করে নিতে পারেন আশা করি, ঠিক আছে। তো এটা হচ্ছে সবথেকে হাই কোয়ালিটির আপনার সোলজিকের যেটা আইডিও ছিল, এটার মাধ্যমে প্ল্যাটফর্মে কিন্তু তারা আইডিওটা লঞ্চ করছিল। তো এই আইডিও প্ল্যাটফর্মটা আপনার খুবই ভালো, এখান থেকে আপনাদের হিউজ একটা ইনকামের সুযোগ আছে আপনারা যদি এখানে কন্টিনিউ কাজ করেন বা আপনার দ্রুত যদি এখান থেকে আপনি বাই করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে তাদের যে আইডিগুলো চলে গেলো সেইগুলা, ঠিক আছে, এখান থেকে সবগুলাই কিন্তু আপনার সাকসেসফুলভাবে এখানে কিন্তু বাই করা হলো। তা এটা হচ্ছে এনএফটির বিষয়, এটা এনএফটিটা। তারপর এখান থেকে আপনার বিষয়টা আপনি ক্লিয়ার করে নেবেন। অবশ্যই আইডিও প্ল্যাটফর্মটা ভালো, যারা কাজ করতে ইচ্ছুক আছেন কম টাকার মধ্যে, অবশ্যই এটা কম টাকা, আপনার $300 আইডিও প্ল্যাটফর্মের জন্য এগুলোই কম টাকা। তো আশা করি এখানে স্টকটা আমি ক্লিয়ার করে দিই। এখানে স্টক আমরা কীভাবে করবো, আমরা 3 ডটে ক্লিক করবো। 3 ডটে ক্লিক করার পরে আমরা এখান থেকে এখানে ক্লিক করবো, যেটা আছে এটার মধ্যে আমরা ক্লিক করবো। তারপর এখান থেকে স্টকে ক্লিক করবো। ওকে, এখানে স্টকে ক্লিক করার পরে এখান থেকে আমাদের এখন যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা স্টকে ক্লিক করার পরে এখান থেকে আমরা 100% দিয়ে দেবো। আপনাদের যদি 500টা থাকে আপনি এখান থেকে 100টা সিলেক্টও করতে পারেন, বা 50% বা 25% তো হবে না, এখানে সর্বনিম্ন হচ্ছে আপনার 40টার নিচে কিন্তু আপনি এখানে স্টক করলে এটা গ্যারান্টেড এলিভেশন পাবেন না। তো আপনি 40টার উপরে করবেন, 50টা করেন, সমস্যা নাই। তারপর এখান থেকে আমি 100% দিয়ে দিলাম, এখানে আমি 100%টাই করবো। তারপর এখান থেকে আমি স্টকে ক্লিক করব। স্টকে ক্লিক করার পরে আমাদের এখন টাস্ক ফ্লোরে আমি চলে যাচ্ছি, টাস্ক ফ্লোর থেকে আমাদের অ্যাপ্রুভ করে নিতে হবে। তো একটু ওয়েট করেন। ওকে, এখান থেকে আপনার স্টকে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার ইথার তো না, এটা তো আমাদের বিএনবি দিতে হবে। তো আমি এখান থেকে এটা ব্যাক দিয়ে দিই, জাস্ট এখান থেকে। ওকে, এখান থেকে আমি আবার একটু রিফ্রেশ দিয়ে কাজটা করি, জাস্ট একটু ওয়েট করবেন। ওকে, এখান থেকে আমি আপনার অ্যাপ্রুভ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার মাই স্টকে 103টা আপনার টোকেন চলে আসলো। তো এখান থেকে আপনারা অবশ্যই করে নিতে পারেন, আপনারা এটা পরেও করতে পারেন। এখন দামটা মোটামুটি আপনার কমের মধ্যে আছে, আপনারা যদি এখন দেখতে চান দামটা খুব কমের মধ্যে আছে। আপনার এখান থেকে এটা টোকেনটা যারা নেবেন আর কি, এটা আপনার 2টা এক্সচেঞ্জার এটা লিস্টেড আছে, আপনারা এখান থেকে চলে যাবেন, আপনারা ট্রাস্ট ওয়ালেট থেকে এটা বাই করতে পারবেন। আর আপনি ক্লিক করবেন, দেওয়ার পর এখান থেকে প্যাকেজ যেটা আছে আপনারা এখান থেকে এটা বাই করে নিতে পারবেন। আশা করি আপনারা সবাই কাজটা করে নিতে পারবেন, আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। যাদের অ্যাবিলিটি আছে, আমি আবারও বলতেছি, যাদের আপনার অ্যাবিলিটি আছে, যাদের আপনার $300 আপনারা রেখে দিলে কোনো একটা জায়গায় রেখে দিলে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না, তারাই শুধু বাই করবেন। আর যারা পারবেন না তারা অবশ্যই দয়া করে কি আপনার বাই করবেন না, কারণ এখান থেকে $300 বাই কম না, $300 30,000 টাকা। তারপরে যারা পারবেন শুধুমাত্রই তারাই বাই করবেন, তারাই বাই করার চেষ্টা করবেন। আর এখানে আপনার অনেক দিন কিন্তু হোল্ডে রাখতে হবে, আশা করি সেটাও আপনার মাথায় রাখবেন। আর এই প্ল্যাটফর্মটা আপনার মোটামুটি বলতে গেলে ভালোই, এখান থেকে আপনি যদি টোকেনটা বাই করতে পারেন তাহলে ভালো একটা এখান থেকে রেওয়ার্ড আপনি নিতে পারবেন। তো আশা করি সুপার লঞ্চার আইডিও প্ল্যাটফর্ম নিয়ে আপনাদের অনেকের যদি ধারণা থাকে তাহলে অবশ্যই ভালো, আর যাদের ধারণা ছিল বা বুঝেন না কীভাবে কাজ করতে হবে তাহলে সেটাও আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের আশা করি উপকার আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে একটা কথা বলবো, আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর যদি পারেন অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ার কাজের জন্য আরও উৎসাহ দেবে। তো আশা করি আপনারা আপনাদের কাজটাই করবেন, আমি আমার কাজটাই করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।